হ্যালো অ্যাসপিরেন্টস, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল ওয়েস্ট একাডেমি। তো তোমরা অনেকে একটা জিনিস নিয়ে অনেকে দুশ্চিন্ত আছো যে তোমাদের অনেকের ফোনে এরকম একটা মেসেজ দেখা যাচ্ছে যে এমার্জেন্সি অ্যালার্ট বলে হঠাৎ করে ভাইব্রেট হয়ে যাচ্ছে। এবার তোমরা অনেকে ভাবছো যে এতে কি কোনো বিপদ হতে পারে বা এতে কি কোনো সমস্যা হতে পারে, অনেকে তো ভয় আতঙ্কিত হয়ে যাচ্ছে যে আমাদের কিছু হ্যাক হয়ে গেল কি না। তো এই বিষয়ে সমস্ত আমাদের এই চ্যানেলে জানানো হবে, কোনো আতঙ্কিত হওয়ার কিছু ব্যাপার আছে কি না। তো তোমরা অবশ্যই জেনে নাও এ বিষয়ে তোমাদের কী বলতে যাচ্ছি, তাই ভিডিওটা স্কিপ করবে না, নাহলে কিন্তু সবাই আতঙ্কে থাকবে। এবং অবশ্যই ভিডিওটা পুরো দেখবে, তাহলে পুরোটা জানতে পারবে। চলো ভিডিওটা শুরু করি। এই যে অনেকে ভাবছো যে এই যে সম্প্রতি দেশের সমস্ত জনসাধারণ মোবাইলে একটা বিকট শব্দ এবং কম্পন সহ অ্যালার্ট আসছে মোবাইলে। তো অনেকে ভাবছো যে অনেকে ভাবছে যে ব্যাংক অ্যাকাউন্ট হয়তো হ্যাক হয়ে যাচ্ছে, কেউ হয়তো টাকা কেটে নিচ্ছে, বা মোবাইল ফোন হ্যাক হয়ে গিয়েছে, বা মোবাইল ফোন খারাপ হয়েছে। এরকম প্রচুর সমস্যা হয়েছে। তা তোমরা এই বিষয়ে সবাই জানতে চাচ্ছ যে ব্যাপারটা কি, আসলে আদৌ কি আমাদের এসব হয়েছে না অন্য কোনো ব্যাপার। তো সেইটাই তোমাদের বলতে চলেছি। চলো তাহলে পরের তথ্য জেনে নেওয়া যাক। তো তোমাদের প্রথমে বলে দিই কেন হঠাৎ এই মেসেজ পাঠানো হয়েছে। কেন্দ্র সরকারের অধীনস্থ জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের তরফ থেকে টেলিযোগাযোগ বিভাগ দ্বারা এই মেসেজটি সকলের মোবাইলে পাঠানো হচ্ছে। প্রথমে আমাদের জানানো প্রথমে তোমাদের জানতে হবে কেন এই মেসেজ পাঠানো হচ্ছে। তা তোমরা জানতে পারলে এরপরে জানবো যে এর মেসেজে কি হবে আমাদের। এই যে তোমাদের তোমাদের বলে দিই এই মেসেজ অ্যালার্টটির অর্থ কী। এই এমার্জেন্সি অ্যালার্ট মানে এক্সট্রিম, দিস ইজ এ স্যাম্পল টেস্টিং মেসেজ সেন্ড থ্রু এ সেল ব্রডকাস্টিং সিস্টেম বাই ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। মানে ভারত সরকারের তরফ থেকে যে আমাদের টেলিকমিউনিকেশন যোগাযোগ করার জন্য যে ডিপার্টমেন্টটা আছে, তারা এই স্যাম্পল টেস্ট করার জন্য মানে মেসেজটা পাঠাচ্ছে। এবার কি বলেছে, প্লিজ ইগনোর দিস মেসেজ, no action required from your end. This message has been sent to test Pan India emergency alert system being implemented by National Disaster Management Authority. It aims to enhance public safety and provide timely alerts during emergency এবং টাইম স্ট্যাম্প 27/10/2023 12টা 59। তা এর অর্থ তোমাদের বলে দিচ্ছি। এর অর্থ মানে হচ্ছে তোমাদের যখন কোনো বড় বড় দুর্যোগ আসবে, কোনো বিপদ আসবে, তোমাদের এরকম মানে ভাইব্রেটের দ্বারা কিন্তু অ্যালার্ম মানে দিয়ে সতর্ক করা হবে। তাই জন্য কোনো ভয় পাওয়ার কিছু নেই। এটা এখন ওরা টেস্ট করে দেখছে যে তোমাদের আসছে কি না। তাই জন্য বলেছে যে ইগনোর করতে মেসেজটা, এবং তোমরা কোনো ভয় পাওয়ার অসুবিধা নেই, কারোর কোনো ব্যাংকের টাকা চুরি যাচ্ছে না বা কোনো মোবাইলে অসুবিধা হচ্ছে না। তারপরের তথ্যটা জেনে নিই কী আছে। তো এইটা তোমাদের লাস্ট তথ্য যে এমার্জেন্সি মেসেজটার অর্থ কী। আপনার মোবাইলে একটি ভিন্ন শব্দ এবং কম্পন সহ একটি জরুরি পরিস্থিতি সম্পর্কে টেক্সট মেসেজ করবে। অনুগ্রহ করে আতঙ্কিত হবেন না, সত্যিকারের জরুরি অবস্থা নির্দেশ করে না। এই মেসেজটি একটি পরিকল্পিত ট্রায়াল প্রক্রিয়ার অংশ হিসেবে জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সহযোগিতায় ভারত সরকারের টেলিকমিউনিকেশন বিভাগ দ্বারা পাঠানো হচ্ছে। মানে কোনো যদি এরকম যে বড় বড় সাইক্লোন, যে বড় বড় বিপদ দুর্যোগ বা কোনো জাতীয় দুর্যোগ যদি আসে, তা তোমাদের সবার তো জানানো সম্ভব নয়। পুরো কমিউনিকেশনে এই মোবাইলের মাধ্যমে টেলিকমিউনিকেশনের মাধ্যমে যদি এরকম অ্যালার্ম আসে, তাহলে তোমরা অবশ্যই সতর্কিত হয়ে তার বিষয়ে আগের থেকে জানতে পারবে। নাহলে অনেকে তো মোবাইল নেই, অনেকে অনেক কিছু নেই, বা অনেকে খবর দেখতে পারে না, তারা কি করে জানবে। এবার তাদের মোবাইলে এরকম একটা ভাইব্রেশন আসবে, সবার মোবাইলে, সেই স্ক্রিন টাচ টিপা মোবাইল, তা সবার মাধ্যমে এটা জানানো হবে যে আমাদের কোনো জাতীয় দুর্যোগ আসে, তাতে সবাই আতঙ্কিত থেকে বাঁচতে পারবে এবং কোনো ভুল আপডেট পাবে না। তা তোমাদের লাস্টে কি ভবিষ্যতে সরকারিভাবে গুরুত্বপূর্ণ ইমার্জেন্সি পরিস্থিতি আপডেট দেওয়ার জন্য সিস্টেমটি চালু করা হচ্ছে, এবং এটা শুধু টেস্ট করা হয়েছে, তাই জন্য তোমাদের এখন আসছে। এবং সবার ফোনে এটা কাজ করছে নাকি সেটা কিন্তু আজকে দেখার জন্য কিন্তু এটা পাঠিয়েছে, চিন্তিত হওয়ার কোনো প্রয়োজন নেই। মানে অনেকের ফোনে কাজ না করতে পারে, তাদের কি আদৌ কাজ করছে কিনা, তাই জন্য কিন্তু এই মেসেজটা। তো তোমাদের এই অবধি আপডেট দেওয়া ছিল, অবশ্যই আতঙ্কিত হবে না, এবং তা ফোনে আসছে কোনো চিন্তার ব্যাপার নেই। এই অবধি রাখছি ভিডিওটা। চলো টাটা বাই বাই। অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এরকম আরও ভিডিও পেতে।